হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল পিকে পিট প্ল্যান্ট। পিকে পিট প্ল্যান্টের আজকের ভিডিওতে আমরা কথা বলবো জনপ্রিয় 5টি বিদেশি পাখি নিয়ে। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছে আফ্রিকান পাখি লাভ বার্ড। এরা সাইজে 5 থেকে 7 ইঞ্চি এবং ওজনে 40 থেকে 60 গ্রাম হয়ে থাকে। ভালোভাবে পরিচর্যা করলে এরা প্রায় 10 থেকে 15 বছর বেঁচে থাকে। 4 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ান পাখি ককাটেল। এরা সুন্দর শীষ দিতে পারে। এরা সাইজে 30 থেকে 33 সেন্টিমিটার এবং ওজনে 90 গ্রামের মতো হয়ে থাকে। এদের আয়ুষ্কাল প্রায় 10 থেকে 14 বছর। 3 নম্বরে রয়েছে ফরপাস পাখি। এদের বসবাস মধ্য আমেরিকা ও দক্ষিণ আমেরিকায়। এরা সাইজে 4 থেকে 5 ইঞ্চি এবং ওজনে 26 গ্রামের মতো হয়ে থাকে। সঠিক যত্ন পেলে এরা প্রায় 20 বছর বেঁচে থাকে। 2 নম্বরে রয়েছে মঙ্ক প্যারাকিট। এরা দক্ষিণ আমেরিকার পাখি। এরা সাইজে 11 ইঞ্চি ও ওজনে 100 গ্রামের মতো হয়ে থাকে। এদের আয়ুষ্কাল 20 থেকে 30 বছর। আমাদের লিস্টের 1 নম্বরে রয়েছে পাখি জগতের আইনস্টাইন, আফ্রিকার বিশ্ববিখ্যাত পাখি আফ্রিকান গে প্যারট। এরা দৈর্ঘ্যে 33 সেন্টিমিটার ও ওজনে 410 গ্রাম হয়ে থাকে। এরা প্রায় 40 থেকে 60 বছর বেঁচে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।